Assalamualaikum dear students, how are you? I hope you are fine. I am also fine by the grace of Almighty Allah. Today we are going to start grammar class for class 9 and 10. This is an important class for you because most of the students are afraid of the grammar. Now, I show you something so that you can guess what is the topic of our today's class. At first, watch me and follow me. This is a marker pen. I close the pen. Again, I show you another item. Please follow. I also join. Can you guess what is our today's lesson? Yes, joining. Any other answer? Connecting. Fine. That means today's lesson is connector. Today's topic is connector. Now, come to the point and we are studying our class. Dear students, Shakra Online School has arranged this class. So, thanks a lot for the opportunity. I am Sheikh Masud Hassan, Assistant Teacher English, Bhuna Union Secondary School, Shakra Shodha. This is our English second paper grammar for class 9 and 10. Today, I am teaching you about connector. I will use sometime in English and sometime in Bengali so that you can understand my lesson. Okay, now I use Bengali. SSC পরীক্ষায় ইংরেজি সেকেন্ড পেপারে কোশ্চেন নাম্বার 10 এ এই কানেক্টর পরীক্ষা আসে। কানেক্টরে শূন্যস্থান থাকবে 5টা। প্রতিটাতে 1 নাম্বার করে 5টা কানেক্টর তুমি ইউজ করবে, পাস পাবে। আমরা আজকে কয়েকটা নিয়ম দেখাবো আমরা সহজে তুমি কানেক্টর দেখেই চিনতে পারবে। প্রথম দেখি আমরা একটা কমপ্লেক্স সেন্টেন্সে দুটি বাক্য থাকবে। দুটি বাক্যের যদি বুঝালে ইফ হবে আর যদি না বুঝালে আনলেস হবে। কেন? ইফ মানে যদি, আনলেস মানে যদি না। আমরা কিছু এক্সাম্পল দেখি, চেনার সহজ উপায় আছে। কিন্তু দুটি যে ক্লাস থাকবে, দুটি বাক্যাংশ থাকবে, যে বাক্যাংশে যে ক্লাসে উইল থাকবে, ক্যান থাকবে, কুড থাকবে, উড থাকবে, মাস্ট থাকবে, শুড থাকবে, মে থাকবে, যে কোনো একটি কিন্তু শূন্যস্থান থাকবে অন্য ক্লাসে। দেখি আমরা, যেমন দেখো, ড্যাশ এ স্টুডেন্ট প্যাসেজ হিজ টাইম আইডলি, একটি ক্লাস। হি উইল সাফার ইন দ্য লং রান, আরেকটি ক্লাস। তোমরা কিন্তু খেয়াল করতেছো যে ক্লাসে উইল আছে ওই ক্লাসে কিন্তু শূন্যস্থান নাই, শূন্যস্থান অন্য ক্লাসে। তাহলে আমরা নিশ্চিত এখানে ইফ হবে। দেখি চেনার উপায় কিন্তু দেখছি আমরা, যে ক্লাসে শূন্যস্থান থাকবে না ওই ক্লাসে উইল থাকবে, অথবা ক্যান, অথবা কুড, অথবা উড, অথবা মাস্ট, অথবা শুড, অথবা মে। তাহলে অন্য ক্লাসে ড্যাশ থাকবে, সেখানে ইফ হবে। আমরা যদি অর্থ করি তাহলে পেয়ে যাব ইফ এ স্টুডেন্ট প্যাসেজ হিজ টাইম আইডলি, যদি একটা ছাত্র বা ছাত্রী তার সময়টা অলসভাবে অতিবাহিত করে
you will suffer in the long run, সে পরিণামে কিন্তু দুর্ভোগ্য হবে। আমরা আরো কিছু এক্সাম্পল দেখি, তো খেয়াল করে সহজ কিন্তু এটা চেনার উপায় কিন্তু দেখাইছি আমরা। দেখ এই বাক্যে ক্যান কিন্তু যে ক্লাসে আছে শূন্যস্থান অন্য ক্লাসে, এখানেও আমার ইফ হবে। আমরা আরো একটু দেখি আমরা। এখন দেখো একটা ক্লাস দেখো ড্যাশ হি প্রিটেন্ডেড টু বি ডাম, এই ক্লাসে শূন্যস্থান দেওয়া আছে, আর যে ক্লাসে শূন্যস্থান নাই সেই ক্লাসে উড আছে, তাহলে শূন্যস্থানে কানেক্টর আমাদের ইফ হবে। আমরা একটু উদাহরণ দেখি। দেখো প্রথম ক্লাসে শূন্যস্থান দেওয়া, পরের ক্লাসে উইল দেওয়া আছে, তাহলে আমরা বুঝিয়ে ফেলছি এই শূন্যস্থান ইফ হবে। আমরা কিন্তু আগেই বলেছি ইফ মানে যদি, বিপরীতার্থক যদি না। এটা অর্থ, এটা একটু অর্থ করি আমরা। অর্থ তো পাওয়া যাচ্ছে ইফ উই আর সিনসিয়ার টু আওয়ার ওয়ার্ক, যদি আমরা কাজে আন্তরিক না হই, উই উইল সাফার ইন দ্য লং রান, আমরা পরিণামে দুর্ভোগ্য হব। যদি আন্তরিক হই তাহলে তো দুর্ভোগ্য হব না। যদি আমি ইফ দেই, ইফ দিলে কিন্তু আমাদের অর্থ হচ্ছে না। যদি না যদি ব্যবহার করি আনলেস, তাহলে ঠিক হচ্ছে। তাহলে এখানে আমাদের ইফ হবে না, কি হবে? আনলেস হবে। আমরা কিছু প্র্যাকটিস করি একটু। দেখো এখানে পাঁচটা দিয়েছি। দেখো যে ক্লাসে শূন্যস্থান আছে অন্য ক্লাসে উইল আছে, এ নম্বরে, বি নম্বরে উইল আছে, সি নম্বরে দেখো উইল আছে, ডি নম্বরে শুড আছে, ই নম্বরে উইল আছে। দেখো ক্লাস গুলো প্রথমে শূন্যস্থান, ক্লাস কিন্তু পরেও থাকতে পারে। চেনার উপায় কি? তাহলে আমাদের সহজ কি, যে ক্লাসে উইল ক্যান এগুলো আছে অন্য ক্লাসে শূন্যস্থান থাকবে, ওই শূন্যস্থান ইফ হবে। বিপরীতার্থ বুঝালে তখন আনলেস হবে। তো প্রথম তো আমরা ইফ উইল নট গিভ, এটা বিপরীতার্থ কিন্তু নট দেওয়া আছে আমাদের। ইফ মানে যদি, আর নট মানে ডু নট না আছে ওখানে, যদি না। বাকিগুলো আমাদের কি হচ্ছে? আমাদের ইফ হচ্ছে। তোমরা এই যে প্র্যাকটিসের যে প্রশ্নগুলা আমাদের ইউটিউবের নিচে লেখা থাকবে শো মোর, শো মোরে ক্লিক করলে তুমি এগুলো পেয়ে যাবে। তবু তুমি স্ক্রিনশট দিয়ে এটা রাখতে পারো এখন তুমি প্র্যাকটিস করার জন্য। আমরা একটু হোমওয়ার্কও দেখি। আমরা হোমওয়ার্কও দেখতে পাচ্ছ, আর যে ক্লাসে মাস্ট আছে, ক্যান নট আছে, উইল আছে, উড আছে, ক্যান নট আছে, অন্য ক্লাসে শূন্যস্থান দেওয়া, তাহলে শূন্যস্থান গুলো তাহলে কি হবে? ইফ হবে। তুমি এগুলো প্র্যাকটিস করবে। আমরা পরবর্তী নিয়ম যাচ্ছি। তাই প্রথম নিয়ম শিখলাম ইফ দিয়ে। এখন দেখি একই সেন্টেন্সে দুইটি ভার্ব, দ্বিতীয় ভার্বের আগে যদি শূন্যস্থান থাকে, ওই শূন্যস্থানে আমাদের কানেক্টর কি হবে? ওই শূন্যস্থানে আমাদের কানেক্টর বলতে পারি কি হবে? নিঃসন্দেহে কানেক্টর আমাদের ইন অর্ডার টু হবে। যদি একই সেন্টেন্সে দুইটি ভার্ব থাকে এবং কি দ্বিতীয় ভার্বের আগে যদি শূন্যস্থান থাকে, ওই শূন্যস্থানে আমাদের কানেক্টর ইন অর্ডার টু বসবে। এরপর দেখি, তাহলে আমরা কয়েকটি উদাহরণ দেখি। আমরা we go to market dash buy commodities, আমরা মার্কেটে যাই কমোডিটিস নিত্য প্রয়োজনীয় জিনিস বাই কেনার জন্য। খেয়াল করে দেখো এখানে প্রথম ভার্ব হচ্ছে গো, দ্বিতীয় ভার্ব হচ্ছে বাই, দ্বিতীয় ভার্বের আগে শূন্যস্থান আছে, তাহলে কানেক্টর কি হবে? বলতে ইন অর্ডার টু হবে। দ্বিতীয় দেখি আমরা একটা, উই রিড বুকস ড্যাশ অ্যাকোয়ার নলেজ, প্রথম ভার্ব রিড, দ্বিতীয় ভার্ব অ্যাকোয়ার, দ্বিতীয় ভার্ব অ্যাকোয়ারের আগে আমাদের শূন্যস্থান আছে, তাহলে কানেক্টর কি হবে? কানেক্টর হবে ইন অর্ডার টু। এখন দেখি তৃতীয় সেন্টেন্স, পিপল গো টু কক্সেস বাজার ড্যাশ এনজয় ন্যাচারাল সিনারি, প্রথম ভার্ব আমাদের গো, দ্বিতীয় ভার্ব এনজয়, দ্বিতীয় ভার্ব এনজয়ের আগে শূন্যস্থান আছে, এই শূন্যস্থানে কানেক্টর ইন অর্ডার টু বসবে। এখন আমরা একটু হোমওয়ার্ক দেই। দেখো প্রথম ভার্ব স্টে, দ্বিতীয় ভার্ব সেভ,
দ্বিতীয় ভার্বের আগে শূন্যস্থান আছে, তাহলে কি হবে কানেক্টর? ইন অর্ডার টু। নাম্বার 5, প্রায় প্রথম ভার্ব, দ্বিতীয় ভার্ব সার্ভ। নাম্বার 6, প্রথম ভার্ব হচ্ছে মেক, দ্বিতীয় ভার্ব টেক। নাম্বার 7, প্রথম ভার্ব টেক, দ্বিতীয় ভার্ব বিল। তোমরা খেয়াল করতে পারছো প্রত্যেকটা সেন্টেন্সে দুইটি করে ভার্ব আছে, দ্বিতীয় ভার্বের আগে শূন্যস্থান আছে, তাহলে কানেক্টর কি হবে? হ্যাঁ, ইন অর্ডার টু হবে। দেখি আমরা এখন যে শিখলাম এই নিয়মটা ব্যতিক্রম যদি হয় তখন কি হবে? একই সেন্টেন্স দুইটি ভার্ব ঠিকই আছে, কিন্তু একটা ভার্ব যদি অক্সিলারি হয়, যদি আমি যা এরকম থাকে, যদি তাহলে এখানে ইন অর্ডার টু হবে না। দুইটি ভার্ব আছে তবুও ইন অর্ডার টু হবে না। কি হবে? দ্যাট হবে অথবা হুইচ হবে। যদি ব্যক্তিকে বোঝায় তাহলে ডাব্লিউ এইচ ও হু হবে। আমরা কিছু উদাহরণ দেখি। I saw a bird. Dash was very nice. দেখো saw কিন্তু ভার্ব, আবার কি was আমাদের ভার্ব। একটু আমাদের এরোটা সরে গেছে, আমাদের saw হবে, এটা গোনা। saw আমাদের ভার্ব, was ভার্ব, কিন্তু অক্টাই was আমাদের কি অক্সিলারি ভার্ব। এই জন্য আমাদের ইন অর্ডার টু হলো না, দ্যাট হলো। তুমি দ্যাট দিতেও পারো, হুইচও দিতে পারো। নাম্বার 2, I helped a man dash was very poor. এখানে তুমি লক্ষ্য করে হেল্প আমাদের ভার্ব, was আমাদের ভার্ব, একই বাক্যে দুইটি ভার্ব আছে, কিন্তু একটা তো অক্সিলারি ভার্ব, তাহলে ইন অর্ডার টু হবে না, দ্যাট হবে। কিন্তু ফলো করো, এই শূন্যস্থান a man একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, এই জন্য দ্যাট না হয়ে হু বসবে। কানেক্টর কি হবে? হু, ডাব্লিউ এইচ ও, হু। অনেকে যারা একটু দুর্বল পরীক্ষায় হু লেখে কিন্তু লেখে এইচ ও ডাব্লিউ, হবে কি ডাব্লিউ এইচ ও। নাম্বার 3 চলে আসি আমরা। দ্যাট ইজ আ বার্ড দ্যাট সিংস ভেরি বিউটিফুল। একটু খেয়াল করো, এখানে কিন্তু ইজ ভার্ব, এটা সরে গেছে, এবার দ্বিতীয় ভার্ব কি আমাদের সিংস। দেখো দ্বিতীয় ভার্ব সিংস আছে, কিন্তু একটি ভার্ব তো প্রথম ভার্ব ইজ, যে কোনো একটা যদি অক্সিলারি হয় তাহলে আর ইন অর্ডার টু হবে না, তাহলে কি হবে? এখানে দ্যাট হবে। চতুর্থ আসি আমরা, দিস ইজ দ্য ম্যান দ্যাট কামস হিয়ার ডেইলি। দেখো এখানে ইজ আমাদের ভার্ব, কামস ও ভার্ব, দুইটা ভার্ব আছে, দুইটি ভার্ব থাকলেই তো ইন অর্ডার টু হবে না। ইজ আমাদের অক্সিলারি ভার্ব, এর জন্য ইন অর্ডার টু হলো না, কি হবে আমাদের? দ্যাট হবে। কিন্তু দেখো এই শূন্যস্থান আমাদের দা ম্যান কে বোঝাচ্ছে, দা ম্যান হচ্ছে ব্যক্তি, এই জন্য আমাদের কি হবে? দ্যাট হবে না, হু হবে। একটু হোমওয়ার্ক দেখি আমরা। দেখো একই বাক্যে দুইটি করে ভার্ব আমি লাল রং করে দিয়েছি, লিভ ভার্ব, ওয়াজ ভার্ব, কিন্তু একটা অক্সিলারি ভার্ব যে, তাহলে কি ইন অর্ডার টু হবে না, দ্যাট হবে। হ্যাভ অ্যাসিড দেখো ভার্ব, ইজ ভার্ব, একটা তো অক্সিলারি ভার্ব আছে, এই জন্য দ্যাট হবে। কি তাই আমাদের ইন অর্ডার টু হলো না। নাম্বার 3, ইজ ভার্ব নেগলেক্টস ভার্ব, কিন্তু ইজ তো অক্সিলারি ভার্ব, একটি ভার্ব অক্সিলারি হলে তো আমাদের ইন অর্ডার টু হবে না, তাহলে দ্যাট হবে। একটু খেয়াল করো, স্টুডেন্ট একটা ছাত্র বা ছাত্রীকে বোঝাচ্ছে, ব্যক্তি, এই জন্য দ্যাট হলো না, হু হবে। নাম্বার 3, নাম্বার 3 এর অ্যান্সার কি হলো আমাদের হু। কেন? ইন অর্ডার টু হতো যদি সাইড যদি না থাকতো আর দ্বিতীয় ভার্বের ড্যাশ থাকতো, নাই আছে প্রথম ভার্বে, তাহলে দ্যাট হতো, কিন্তু ব্যক্তি বলে হু হলো। 4 নম্বর একই নিয়ম, সাহায্যকারী ভার্ব আছে, আবার প্রথম ভার্বের আগে ড্যাশ আছে, দ্যাট হবে, কিন্তু দা ম্যান ব্যক্তি, এই জন্য হু হবে। নাম্বার 5, দুইটাই দেখো সাহায্যকারী ভার্ব আর, তাহলে দ্যাট হবে। কিন্তু দেখো পিপুল ইন আওয়ার সোসাইটি, সমাজের লোকদের বোঝাচ্ছে, এই জন্য আমাদের দ্যাট হবে না, হুইচ হবে না,
হবে কি হু, ব্যক্তিকে বোঝাচ্ছে এই জন্য হু হবে। এবার খেয়াল করো, একই সেন্টেন্সে দুইটি ভার্ব, আমাদের কিন্তু একই নিয়ম চলছে, কিন্তু প্রথম ভার্বের আগে শূন্যস্থান থাকলে, প্রথম ভার্ব দ্বিতীয় ভার্ব না, কিন্তু সেখানে দ্যাট হবেই, তবে ব্যক্তিকে বোঝালে হু হবে। দেখি আমরা, দেখো দুইটি ভার্ব আছে, লিভ একটি ভার্ব, ইট একটি ভার্ব। দেখো ইটের আগে যদি ড্যাশ থাকতো ইনঅর্থ হতো, আছে কোথায়? প্রথম ভার্বের আগে ড্যাশ, তাহলে দ্যাট হবে। কিন্তু সাম পিপুল, কিছু লোকদেরকে বোঝাচ্ছে, তাহলে আমাদের কি হবে? হু হবে। দেখতে পাচ্ছ, প্রথম ভার্ব, দ্বিতীয় ভার্ব ছিল আমাদের। প্রথম বাক্যে প্রথম ভার্বের আগে শূন্যস্থান বলে দ্যাট হতো, কিন্তু সাম পিপুলকে বোঝাচ্ছে বলে হু হলো। স্টাডি, এখান থেকে স্টাডি প্রথম ভার্ব আর ক্যান স্পেক দ্বিতীয় ভার্বের অংশ। এখন দেখি আমরা, প্রথম ভার্বের ড্যাশ থেকে দ্যাট বসে, দ্য স্টুডেন্ট ছাত্র ছাত্রীদের বোঝাচ্ছে বিধায় দ্যাট হবে না, হু হবে। আজকে সর্বশেষ বলতে যাচ্ছি আমরা, এবং সহজ নিয়ম টেকনিকটা দেখে নাও। দুইটি একই পার্টস অফ স্পিচের মাঝে যে শূন্যস্থান থাকে, ওই শূন্যস্থানে ক্যারেক্টার অ্যান্ড বলবে, অথবা অ্যাজ ওয়েল অ্যাজ। অ্যান্ড মানে কিন্তু এবং, অ্যাজ ওয়েল অ্যাজ মানেও এবং। দেখি আমরা, the people of Bangladesh are friendly dash hospitable। এখানে দেখি আমরা, ফ্রেন্ডলি হচ্ছে অ্যাডজেক্টিভ, হসপিটাবল কি, এটাও আমাদের অ্যাডজেক্টিভ। দুইটা কিন্তু একই পার্টস অফ স্পিচ পেলাম, তাহলে স্টুডেন্টস আমাদের কানেক্টর কি হবে? হ্যাঁ, অবশ্যই অ্যান্ড হবে। আমরা অ্যাজ ওয়েল অ্যাজও লিখতে পারি। পরবর্তী দেখি আমরা, এখানে আছে এ গ্রেট নাম্বার অফ পিপল আর পুর ড্যাশ ইলিটারেট। এখানে পুর অ্যাডজেক্টিভ, ইলিটারেট এটাও অ্যাডজেক্টিভ। দুইটি একই পার্টস অফ স্পিচের মাঝে যে শূন্যস্থান থাকে, কানেক্টর কি হবে? অ্যান্ড হবে। আমরা কিন্তু আগেই বলছি, তুমি অ্যাজ ওয়েল অ্যাজ লিখলেও নাম্বার এক পাবে, অ্যান্ড লিখলেও এক পাবে। শর্ত কি? দুইটি ওয়ার্ড হবে কি একই পার্টস অফ স্পিচ, মাঝখানে শূন্যস্থান। এখানে দেখি আমরা হেলথ, মেন্টালিটি, দুইটাই নাউন আমাদের, তার মাঝে কি হবে বলো? হ্যাঁ, অ্যান্ড হবে। নাম্বার 4, she is respected by the senior dash the junior। দুইটাই কি আমাদের নাউন, তাই দুইটাই একই পার্টস অফ স্পিচের মাঝে শূন্যস্থান থাকলে কানেক্টর অ্যান্ড বসে। নাম্বার 5, a young man who idles away his time becomes a burden to the family dash the society। Here the family is noun and the society is also noun, both noun। তাই দুইটা একই পার্টস অফ স্পিচের মাঝে কানেক্টর কি বসে? অ্যান্ড বসে। আশা করি সহজে পারবে এটা। ইট ইজ গুড ফর হেলথ ড্যাশ ফিজিক্যালি ড্যাশ মেন্টালি। ফিজিক্যাল আমাদের অ্যাডভার্ব, মেন্টালি অ্যাডভার্ব। কি দুইটা একই পার্টস অফ স্পিচ হয়েছে কি? হ্যাঁ হয়েছে। তাহলে মাঝে কি বসবে? অ্যাজ ওয়েল অ্যাজ। তুমি কি বলছো? অ্যান্ড। তোমারটা সঠিক। Every student is free from cares dash anxieties। এখানে cares কি নাউন, anxieties নাউন, দুইটি একই পার্টস অফ স্পিচ, তাহলে মাঝে কি বলবে? আমি বলছি অ্যাজ ওয়েল অ্যাজ, তুমি কি বলছো? অ্যান্ড। দুইটাই সঠিক। হোমওয়ার্ক, হোমওয়ার্কটা তুমি কোথায় পাবে? আমাদের ইউটিউবের নিচে শো মোর লেখা থাকবে, তুমি শো মোরে ক্লিক করবে, এগুলো পেয়ে যাবে হোমওয়ার্ক প্র্যাকটিস গুলা। তবুও তুমি স্ক্রিনশট দিয়ে রাখো নিজের সুবিধার জন্য। দেখো নাম্বার 8, পাওয়ার্স নাউন, ক্যাপাসিটিস নাউন। দুই নাউনের মাঝখানে দুটো একই পার্টস অফ স্পিচ, অ্যান্ড হবে। ফুড নাউন, শেড নাউন, তাহলে কি হবে? দুটি তো একই পার্টস অফ স্পিচ হলো, মাঝে কি হবে? অ্যান্ড হবে। নাম্বার 10 দেখো, দা রিচ ধনীরা, দা পুয়ার গরিবেরা, দুইটি কি নাউন, দুইটি একই পার্টস অফ স্পিচ, মাঝে কি হবে? অবশ্যই কানেক্টর অ্যান্ড হবে। আসলে তোমরা বুঝতে পেরেছো?
আমরা চাচ্ছি যে আগামীতে তোমরা এরকম আরো ইজি ক্লাস পাবে এবং আমাদের সাথেই থাকবে। করোনার এই সময় তোমরা অবশ্যই ঘরেই থাকবে, এটা মাথায় রাখবে। সবাইকে তৃতীয় শুভেচ্ছা জানিয়ে I wish you best of luck. Allah Hafiz.